হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আ মিনি ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার। আকাশের মুখ ভার হলে কি হবে? আমার তো মনে খুব ফুর্তি। তার কারণ সকালবেলা উঠে চলে গিয়েছিলাম বাজারে ইলিশ মাছ কিনতে। আজকে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে খাবো না, আজকে মাছটাকে নোনা ইলিশ করে রাখবো। আর আমি প্রথমবার নোনা ইলিশ করছিলাম। মাছটা কিনে চলে গিয়েছিলাম একটা মাটির সরা কিনতে আর মাটির একটা হাঁড়ি কিনতে। তো বাড়ি এসে মাছটাকে হালকা করে ধুয়ে নেওয়ার পরে নুন হলুদকে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তার সাথে মাছটাকেও মাখিয়ে নিয়েছি নুন হলুদের সাথে। এবার হাঁড়ির মধ্যে ভালো করে নুনটাকে বিছিয়ে মাছগুলোকে সমাধি দিয়ে দিলাম। আর উপর থেকে আগে থেকে তৈরি করে রাখা নুন হলুদ আবার উপরে ঢাকা দিয়ে তারপর সরাটাকে চাপা দিয়ে রেখে দিয়েছি। কিছুদিন পরে খোলার পরে যে রেজাল্টটা পাবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর শোনো না, তোমরা যদি নোনা ইলিশের কোনো রেসিপি জানো আমার সাথে অবশ্যই শেয়ার করো। আমি কিন্তু নোনা ইলিশ রান্না করতে জানি না। আর আমার এই নোনা ইলিশ তৈরি করার পদ্ধতিটা কি ঠিক হয়েছে সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানিও, তোমরা যারা জানো। সব শেষে হাঁড়ির মুখটাকে সরা দিয়ে ঢেকে দিলাম। আজকের মিনি ব্লগ এইটুকুনি। কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে আজকের মতন টাটা।